এই নাও চকলেট। খাবো, কিন্তু সবচেয়ে বড় চকলেটটি দিতে হবে কিন্তু। সরি, তোর মতো মেয়েদেরকে বাড়ার চকলেট দিয়ে ইমপ্রেস করতে চাই না রে, কারণ এখন তুই আমার চকলেটটি খেয়ে ফেলবি, আবার কিছুক্ষণ পর 4-5 জন এসে বলবে এই নাও বড় বড় চকলেট আর আমি তোমাকে ভালোবাসি, আর তখন তুমিও বলবে হ্যাঁ আমিও তোমাকে অনেক ভালোবাসি। निकल लौड़े, पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं तेरी।